এটা একটা ইয়ার গান যেটা তৈরি করেছি একটা পেন দিয়ে। আর এটা কতটা শক্তিশালী সেটা দেখবো যদি এই ডিমটাকে ফাটাতে পারে। কিন্তু তার আগে দেখবো এই কাগজটাকে ফাটাতে পারবে কিনা। এরপর এই বেলুনটা, কিন্তু এই ইয়ার গানটা কুরকুরেটাকে ফাটাতে পারবে কি? আর এবার দেখবো এই ইয়ার গানটা কতটা শক্তিশালী যদি এই ডিমটাকে ফাটিয়ে ফেলে।